রান্নাও যে একটা আর্ট সেটা সবাই বোঝে না। যারা বোঝে তাদের জন্য রান্না কিন্তু ভীষণ আনন্দের কিংবা ভীষণ রকমের ভালো লাগা একটা কাজ করে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু টেস্ট বাট কিচেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে টেস্ট বাট কিচেনে রাঁধুনির হালিম মিক্সড রান্না করছি। তো চলুন কথা না বলে সরাসরি রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমি দুজনের পরিমাণে আজকে হালিমটা রান্না করছি। তার জন্য আমি প্যাকেটের অর্ধেক নিয়েছি। আপনারা চাইলে পুরোটাও রান্না করে নিতে পারেন, তবে দুজনের জন্য কিন্তু অর্ধেক প্যাকেট একদমই পারফেক্ট। আমি এখানে বেশ গরম জল দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখছি মিক্সড হালিমটা। আপনারা হাতে সময় থাকলে সেটা ঠান্ডা জল দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। যদি হাতে কম সময় থাকে সেই ক্ষেত্রে কিন্তু একদম ফুটন্ত জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, 10 মিনিটে সুন্দর মতো হয়ে যাবে। তো আমি এটাকে ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি চিকেনটা প্রথমে রান্না করে নিচ্ছি। তো এখানে আমার চিকেন রান্না করার আগে আমার কিছুটা পেঁয়াজ বেরেস্তা লাগবে, তাই আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু রান্নার কিছু টেকনিক থাকে, সবার রান্না কিন্তু একই রকম কখনোই হয় না। এক একজনের রান্না এক এক রকম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখেছি। এখন আমি গোটা মশলা এবং তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এখানে কিন্তু আমি আর পেঁয়াজ কুচিটা ব্যবহার করব না, আমি সরাসরি একদম বাটা মশলা দিয়েই রান্নাটা স্টার্ট করে নিচ্ছি। এখানে আদা রসুন পেঁয়াজ আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম। যেহেতু এখানে দুজনের পরিমাণে রান্না হচ্ছে, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখানে মশলাটা দিচ্ছি। আরও একটা কথা, সেটা চিকেন কতটুকু নিয়েছি সেটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো চিকেন নিয়েছি। যেহেতু এখানে আমি হাড় সহ চিকেনটা নিয়েছি। আর সবচেয়ে বড় কথা কিন্তু হালিমের মধ্যে সফট মাংসটা একদমই ভালো লাগে না। অবশ্যই চেষ্টা করবেন এখানে হাড়যুক্ত চিকেন দিয়েই রান্না করার। আমি এখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। অনেকের কাছে আসলে রান্না অনেক কষ্টদায়ক হয়, যারা আসলে রান্না করতে পছন্দ করেন না তাদের কাছেই কষ্টদায়ক মনে হয়। আর যারা রান্না করতে ভালোবাসেন তাদের কাছে আসলে নিত্য নতুন এক্সপেরিমেন্ট করতে ভীষণ রকমের ভালো লাগে, যেমন আমি পছন্দ করি। তো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে পুরো চিকেনটাই কিন্তু হাড়যুক্ত চিকেন আছে। ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে খাসির মাংস দিয়েও হালিমটা রান্না করতে পারেন, তবে আমি যেহেতু খাসির মাংস পছন্দ করি না সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে চিকেন দিয়েই রান্না করেছি। তো এখানে ভালো করে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। আর মিক্সড হালিমের মধ্যে কিন্তু একটা মিক্সড মশলা থাকে, সেটারও আমি কিন্তু অর্ধেক পরিমাণ মশলা দিয়েছি, যেহেতু এখানে আমি হালিমটাও কিন্তু অর্ধেক দিয়েছি। এখন সামান্য গরম জল দিয়ে কিন্তু মশলাটা মিক্সড করে নিচ্ছি। এই হালিমের সাথে আপনারা কি পছন্দ করেন, রুটি, লুচি নাকি অন্য কিছু? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই আছেন যে আবার হালিমটা শুধু শুধু খেতে পছন্দ করেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, আমি কিন্তু প্রথমে শুকনো লঙ্কার গুঁড়া দিইনি, কারণ মিক্সড মশলাতে কিন্তু থাকে। কিন্তু আমি সেই কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুধুমাত্র কালারের জন্য। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি ভিজিয়ে রাখা হালিমটা দিয়ে দিলাম। এখন ভালো করে চিকেন এবং মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। ভালো কথা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট, একটা সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের আমার ভীষণ অনুপ্রাণিত করে। আর আমি যাতে আমার রান্নাগুলো আপনাদের কাছে ঠিক কেমন লাগে সেটাও নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, বা আমার কোন ধরনের রান্নাগুলো আপনাদের কাছে ভীষণ রকমের ভালো লাগে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। সো মিক্সড করে নিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে একদম কষানো সুন্দর হয়ে গেছে। এখন আমাদের জল দিয়ে দেওয়ার পালা। এখানে জলটা অবশ্যই আগে ফুটিয়ে রাখবেন। আমি জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা কে কতটুকু ঘনত্ব খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রাখতে পারেন।
ধন্যবাদ পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই সবসময় টেস্ট বারের পাশে থাকবেন, টেস্ট বারের সঙ্গে থেকে সবসময়। এখন হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে সুন্দর করে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।